প্রথম কোন ভারতীয় বোলার টেস্ট ক্রিকেটে হ্যাট্রিক করেন? অপশন 1 কপিল দেব, অপশন 2 অনিল কুম্বলে, অপশন 3 রবি শাস্ত্রী, অপশন 4 হরভজন সিং। আপনাদের কাছে 3 সেকেন্ড টাইম আছে উত্তরটি দেওয়ার জন্য। আর উত্তরটি হলো কপিল দেব। সেকেন্ড কোশ্চেন। 2 মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলে? অপশন এ আর্কিওলজি, অপশন 2 হিস্ট্রিওগ্রাফি, অপশন সি নিউমিম্যাটিক্স, অপশন ডি এপিগ্রাফি। আর উত্তরটি হলো সি নিউমিম্যাটিক্স। থার্ড কোশ্চেন। কোনটি ভারতের সবথেকে পুরনো পত্রিকা? অপশন এ রিডার্স ডাইজেস্ট, অপশন বি ক্যালকাটা রিভিউ, অপশন সি কাদম্বিনী, অপশন ডি ইন্ডিয়া টুডে। আর অ্যান্সারটি হলো ক্যালকাটা রিভিউ। ফোর্থ কোশ্চেন। পৃথিবীর বৃহত্তম হ্রদ হলো এ ভিক্টোরিয়া হ্রদ, বি ক্যাম্পিয়ন সাগর, সি সুপ্রিয়া হ্রদ, ডি কৃষ্ণ সাগর। 3 সেকেন্ড টাইম আছে উত্তরটি দেওয়ার জন্য। 3, 2, 1, 0। আর উত্তরটি হলো ক্যাম্পিয়ন সাগর। ফিফথ কোশ্চেন। ফ্রান্সের রাজধানী হলো এ মার্সেলিস, বি লিওন্স, সি স্টারবাক, ডি প্যারিস। 3 সেকেন্ড টাইম আছে উত্তরটি দেওয়ার জন্য। আর উত্তরটি হলো ডি প্যারিস। সিক্স কোশ্চেন। ভারতের দূরের বালটি বলা হয় এ পশ্চিমবঙ্গ, বি হরিয়ানা, সি মেঘালয়, ডি কেরল। 3 সেকেন্ড টাইম আছে উত্তরটি দেওয়ার জন্য। আর উত্তরটি হলো বি হরিয়ানা। 7 কোশ্চেন। পদ্ম হলো ভারতীয় এ ঐতিহ্যের প্রতীক, বি ঐতিহ্য সত্যের প্রতীক, সি সত্যের প্রতীক, ডি কোনোটিই নয়। 3 সেকেন্ড টাইম আছে উত্তরটি দেওয়ার জন্য। আর উত্তরটি হলো বি ঐতিহ্যের প্রতীক। 8 কোশ্চেন। জিম্বাবুয়ের প্রাক্তন নাম কি? এ রোদেশিয়া, বি মালে, সি নামিবিয়া, ডি জিম্বাবুয়ার। আর উত্তরটি হলো এ রোদেশিয়া। 9 কোশ্চেন। চেরাপুঞ্জির নতুন নাম কি? এ সোহরা, বি মোহরা, সি গোহরা, ডি জোহরা। আর অ্যান্সারটি হলো এ সোহরা। 10th কোশ্চেন। ম্যাকমোহন লাইন বিভাজিত করেছে এ ভারত ও চীনকে, বি ভারত ও পাকিস্তানকে, সি ভারত ও মায়ানমারকে, ডি ভারত ও নেপালকে। আর অ্যান্সারটি হলো এ ভারত ও চীনকে। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সাথে থাকুন যাতে আরও ভিডিও পেতে থাকেন।